Dear students, I want to say something about the coronavirus because the world is affected now by coronavirus and the classes are being disturbed day by day and we are being deprived from the classes day after day. Now we have come here and the principal of Rohanpur Mahila College have arranged the virtual classes for the benefit of the students of Rohanpur Mahila College. I think you will be benefited from this virtual classes and enjoy the class very well. And after the exposure of the colleges, you will attend the classes regularly and get benefited by the classes. Now I will discuss about the difficult topic, now the preposition, and that is very difficult for you, but I will try my best to give an idea about this topic and you must be benefited from this class. Now I am discussing preposition. Preposition mean pre, means purve, and position means avasthan. Now we can say from this time preposition means purve avasthan ba purve avastha, and we can give a definition of preposition. Preposition is a word which take places before noun, pronoun or noun equivalent and make relationship with the other words in the sentences. Now we can say preposition are of six kinds. Number one, simple preposition. Simple preposition hoche ekta jinis je preposition matro ekti matro word niye gorito ebong jake bibhokto kora jay na, which cannot be divided into words or parts, etake bola hoy simple preposition. Jemon in, one, at, of, for, etc. These are the examples of simple preposition. Now, number two, double preposition. Double preposition hoche dui ti preposition ekshathe jukto hoye je preposition gothito hoy take bola hoy double preposition. Mane dui ta preposition ekshathe jukto hobe. Jemon in and to. Dui ti mile ekshathe hoche into. Dura ke amra bhag korte pari, ekta hoche in ebong ekta to. Dui ti mile ekshathe hoche into. Etake bola hoche double preposition. Jemon one to, it is. Number three, compound preposition hoche noun, adjective ebong adverb er purbe je sob simple preposition jukto hoye je preposition gothito hoy. Noun, adjective ebong adverb er purbe je simple preposition jukto hoye je preposition gothito hoy take bola hoy compound preposition. Jemon amra bolte pari beside, যাকে আমরা ভাঙলে বুঝতে পারবো বাই প্লাস সাইড, এই যে যেমন বাই প্রিপোজিশন, এই জন্য একে বলা হচ্ছে কম, এই সাইডের পূর্বে বাই প্রিপোজিশন যুক্ত হয়ে, মানে সিম্পল প্রিপোজিশন যুক্ত হয়ে গঠিত হয়েছে, এদেরকে বলা হচ্ছে কি কম্পাউন্ড প্রিপোজিশন। এর আরও উদাহরণ রয়েছে, যেমন বিফোর, যাকে আমরা ভাঙতে পারি বাই প্লাস ফোর, আরও উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন বিটুইন, একে ভাগে ভাগ করলে পাওয়া যাবে বাই প্লাস টুইন, এভাবে ইটিসি, এগুলো বলা হয় কম্পাউন্ড প্রিপোজিশন। তারপর আমরা এখন পর্যন্ত জানলাম সিম্পল প্রিপোজিশন হচ্ছে একটি মাত্র প্রিপোজিশন নিয়ে গঠিত, যাকে বিভক্ত করা যাবে না, দ্যাট ক্যানট বি ডিভাইডেড ইন্টু পার্টস, তাকে বলা হয় সিম্পল প্রিপোজিশন। যেমন ইন, ওয়ান, অ্যাট, অফ, ফর, এবং ডাবল হচ্ছে দুইটি প্রিপোজিশন যুক্ত, যেহেতু ডাবল বলা হয়েছে দুইটি প্রিপোজিশন একসাথে যুক্ত হয়ে যে প্রিপোজিশন গঠিত হয় তাকে বলা হয় ডাবল প্রিপোজিশন। যেমন ইন টু, ইন এবং টু যুক্ত করে ওয়ান টু, এরকম আরও উদাহরণ রয়েছে, যেমন উইদাউট, উইথ এবং আউটকে একসাথে যুক্ত করে দুইটি প্রিপোজিশন, এদেরকে বলা হচ্ছে ডাবল। এবং কম্পাউন্ড হচ্ছে নাউন, অ্যাডজেকটিভ, অ্যাডভার্বের পূর্বে বা নাউন ইকুইভ্যালেন্টের পূর্বে যে সকল প্রিপোজিশন যুক্ত হবে, যেমন আমরা বলেছি সাইডের পূর্বে বসেছে বাই, যেমন ফোরের পূর্বে বসেছে বাই, এগুলো অ্যাডভার্ব, টুইনের পূর্বে বসেছে বাই, এদেরকে বলা হচ্ছে কম্পাউন্ড প্রিপোজিশন। আমরা চলে যাবো চার নম্বর প্রিপোজিশনে, যেহেতু ছয় প্রকার আমরা বলেছি, তিন প্রকার হলো, এখন আমরা চার প্রকারে চলে যাচ্ছি। চার নম্বর প্রিপোজিশন হচ্ছে ফ্রেজ প্রিপোজিশন। ফ্রেজ
ফ্রেজ শব্দের অর্থ হচ্ছে গুচ্ছ ফ্রেজ ইজ এ গ্রুপ অফ ওয়ার্ডস এবং যার কোনো মানে সাবজেক্ট ভার্ব নাউন থাকবে না কিন্তু একটা অর্থ প্রকাশ করবে ফ্রিজ ফ্রেজ শব্দের অর্থে গুচ্ছ মানে একত্রিতভাবে তার মানে দুই বা ততোধিক শব্দ একত্রিতভাবে যুক্ত হয়ে যখন প্রিপোজিশনের মধ্যে অর্থ প্রকাশ করবে তাকে বলা হবে ফ্রেজ প্রিপোজিশন যেমন ইন ফ্রন্ট অফ এক দুই তিনটি শব্দ মিলে একটি প্রিপোজিশন গঠিত হয়েছে যেমন বিকজ অফ দুইটি শব্দ মিলে একটা প্রিপোজিশন গঠিত হয়েছে এদেরকে বলা হচ্ছে কি ফ্রেজ যেহেতু ফ্রেজ শব্দের অর্থে গুচ্ছ গুচ্ছ আকারে যে প্রিপোজিশন তার মানে এক বা একাধিক বা দুইয়ের অধিক শব্দ একসাথে যুক্ত হয়ে প্রিপোজিশনের মতো অর্থ প্রকাশ করে তাকে বলা হবে ফ্রেজ প্রিপোজিশন নাম্বার ফাইভ এ চলে যাই আমরা ডিসগাইজ প্রিপোজিশন ডিসগাইজ শব্দের অর্থ হচ্ছে ছদ্মবেশী যাকে দেখা যায় না হ্যাঁ যাকে আমরা উই ক্যান সি আমরা দেখতে পাই না একে বলা হচ্ছে ডিসগাইজড ডিসগাইজ শব্দের অর্থ হচ্ছে যেহেতু ছদ্মবেশী তাকে দেখতে পাওয়া যাবে না এই সব এই প্রিপোজিশনগুলোকে সাধারণত দেখতে পাওয়া যায় না যেমন এর পরিবর্তে ওয়ান অফের পরিবর্তে এ এ ধরনের শব্দগুলো যুক্ত হয়ে থাকে যেমন আমরা এখানে যদি একটা উদাহরণ দিতে পারি হি ওয়েন্ট এ হান্টিং মূলত এখানে কিন্তু একটি প্রিপোজিশন যুক্ত রয়েছে এটা হলো ওয়ান হি ওয়েন্ট ওয়ান হান্টিং এই যে ছদ্মবেশী আকারে ধারণ করে রয়েছে দেখা যাচ্ছে না এই জন্য তাকে বলা হচ্ছে কি ডিসগাইজ প্রিপোজিশন এরকম ডিসগাইজ প্রিপোজিশন আরও রয়েছে যেমন ইটস সেভেন ও ক্লক এই যে ওয়ের জায়গাতে কিন্তু অফ রয়েছে তার মানে এই যে ছদ্মবেশে রয়েছে অফের অফটি ওয়ের জায়গাতে এই জন্য তাকে বলা হচ্ছে কি ডিসগাইজ প্রিপোজিশন তাহলে আমরা আরও দুইটি পেলাম ফ্রেজ প্রিপোজিশন একত্রিতভাবে তাহলে গুচ্ছ আকারে থাকবে যেমন তিনটি শব্দ মিলে দুইটি শব্দ মিলে প্রিপোজিশন গঠিত হয়েছে এবং প্রিপোজিশনের মতো কাজ করছে এই জন্য বলা হচ্ছে ফ্রেজ প্রিপোজিশন আর ডিসগাইজ হচ্ছে ছদ্মবেশে যাকে দেখা যাচ্ছে না যেমন এ এর জায়গাতে নিহিত রয়েছে ওয়ান যেমন ওয়ের জায়গাতে নিহিত রয়েছে ওয়ফ এরা ছদ্মবেশে রয়েছে এই জন্য তাদেরকে বলা হচ্ছে কি ডিসগাইড প্রিপোজিশন আর একটি প্রিপোজিশন রয়েছে পার্টিসিপল প্রিপোজিশন এটা হচ্ছে দেখ ভার্বের সাথে আইএনজি অর ভি থ্রি এই শব্দগুলো যখন প্রিপোজিশনের মতো অর্থ প্রকাশ করবে তাদেরকে বলা হবে পার্টিসিপল প্রিপোজিশন মানে ভার্বের সাথে আইনযুক্ত শব্দ আর একটা হচ্ছে ভি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এরা যখন প্রিপোজিশনের মতো অর্থ প্রকাশ করবে তাদেরকে বলা হচ্ছে পার্টিসিপল প্রিপোজিশন যেমন আমরা এখানে উদাহরণ দিতে পারি একটি রিগার্ডিং হিম আই নো এভরিথিং তাহলে এখানে রিগার্ডিং শব্দের অর্থ হচ্ছে অ্যাবাউট রিগার্ডিং রিগার্ড শব্দের অর্থ অনুপাতে বা ধার দেখা এই রিগার্ডের সাথে আইএনজি যুক্ত হয়েছে যে রিগার্ডিং হয়েছে তার মানে কি এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে প্রেজেন্ট পার্টিসিপল হয়ে গেছে এই প্রেজেন্ট পার্টিসিপলটা কার কাজ করছে অ্যাবাউটের কাজ করছে অ্যাবাউট হিম আমরা রিগার্ডিং হিম মানে তার সম্পর্কে অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে আমি এখানে রিগার্ডিং এর জায়গায় অ্যাবাউট ব্যবহার করতে পারবো এই যে অ্যাবাউটটা হচ্ছে রিগার্ডিংয়ের পরিবর্তে ব্যবহৃত হয়েছে এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল এই জন্য তাদেরকে বলা হচ্ছে পার্টিসিপল প্রিপোজিশন তাহলে প্রিপোজিশন আমরা জানলাম যে প্রিপোজিশন হচ্ছে এমন একটি শব্দ বা প্রিপোজিশন ইজ এ ওয়ার্ড হুইচ টেক্স প্লেস বিফোর নাউন প্রোনাউন আর নাউন ইকুয়াভ্যালেন্ট অ্যান্ড মেক রিলেশনশিপ উইথ দ্য আদার ওয়ার্ডস ইন আ সেন্টেন্স আমরা দেখালাম এবং জানলাম যে প্রিপোজিশন হচ্ছে ছয় প্রকার প্রিপোজিশন আর অফ সিক্স কাইন্ডস আমরা প্রত্যেকটির আলাদা করে উদাহরণ দিলাম কিন্তু আমরা এগুলোর পরেও আমরা সামান্য একটা ডায়াগ্রাম দিতে পারি উই ক্যান গিভ ডায়াগ্রাম অন প্রিপোজিশন যেমন অ্যাবাভ ওভার ওয়ান টু ফ্রম থ্রু ইন আউট অফ আন্ডার বিলো দিস ইজ এ ডায়াগ্রাম অন প্রিপোজিশন অ্যান্ড ইউ মাস্ট বি বেনিফিটেড ফ্রম দিস ডায়াগ্রাম বিকজ উই আর মানে ওয়াচিং বা ইউ আর ওয়াচিং হিয়ার যেটা উপরে থাকে উপরে যেমন ডায়াগ্রাম এখানে উপরে দেওয়া আছে এখানে এই শব্দগুলো উই ক্যান ইউজ হেয়ার তার মধ্যে আমার ভাগ রয়েছে যেমন অ্যাবাভ এবং ওভার যেগুলোকে স্পর্শ করা যাবে না সেগুলোর পরিবর্তে আর যেটা ওয়ান স্পর্শ করে থাকে যেমন
he put the book on the table. যেমন টেবিল হচ্ছে এই টেবিল যে কোনো একটা টেবিলের উপর যদি আমরা একটা বই রাখি স্পর্শ করে থাকে এই জন্য ওয়ান আর যখন ওভার হবে এটাকে স্পর্শ করে থাকবে না যেমন এ বার্ড ফ্লিউ ওভার মাই হেড আমার মাথার উপর দিয়ে উড়ে গেল তাহলে ওভার মাই হেড আমরা তো দেখতে পাবো মানে আমার মাথা তো স্পর্শ করতে পারবে না যার কারণে আমরা এখানে ওভার শব্দ ব্যবহার করি যেমন টু দিকে কোনো দিকে যেমন আমরা ওই ওয়েন টু ঢাকা আমরা ঢাকা গিয়েছি তো আমার ঢাকার দিকে গিয়েছিলাম এই জন্য এখানে টু আর কোনো জায়গা হতে যেমন ফ্রম ঢাকা ঢাকা থেকে যেমন হি কেম ফ্রম ঢাকা সে ঢাকা থেকে চলে যেন ফ্রম আমরা এই ডায়াগ্রাম থেকে বুঝতে পারবো যে দিকে এই জিনিসটার দিকে যাচ্ছে আর এটা হতে চলে যাচ্ছে এই জন্য যে কোনো জায়গা থেকে যখন চলে যাবে তখন ফ্রম আর যখন কোনো দিকে যাবে তখন টু যেমন থ্রু একটা জিনিসের মধ্যে দিয়ে যেমন দিস ইজ এ টিভি এই জিনিসের মধ্য দিয়ে যখন কোনো জিনিস চলে যাবে এটাকে বলা হবে থ্রু থ্রু মানে মধ্য দিয়ে এই যেমন এই গোলাকার বৃত্তের মধ্য দিয়ে চলে যাচ্ছে এটাকে বলা হচ্ছে থ্রু ভিতরে যখন থাকছে ইন এটা এটা বাদ দিয়ে ইনসাইড আর যখন বাইরে যাচ্ছে তখন হচ্ছে আউট অফ বা আউটসাইড আর নিচে যখন থাকবে এগুলো আন্ডার বা বিলো তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে নিচে বা নিজ বরাবর যেগুলো থাকবে যেমন টেবিলের নিচে কিংবা কোনো জিনিসের নিচে তখন আন্ডার কোনো জিনিসের ভিতরে যখন থাকবে ইন অথবা ইনসাইড আর যখন বাইরে থাকবে আউট অফ বা আউটসাইড যখন মধ্য দিয়ে কোনো জিনিস যাবে থ্রু যখন কোনো দিকে যাবে টু আবার কোনো জায়গায় হতে তখন হচ্ছে ফ্রম আর উপরে যখন থাকবে অ্যাবাভ ওভার অথবা ওয়ান এই শব্দগুলি ব্যবহার করতে তাহলে এই ডায়াগ্রাম থেকে অনেকটা ক্লিয়ার হতে পারে যে আমরা কোথায় কোন প্রিপোজিশনগুলো ব্যবহার করব এখান থেকে পাওয়া যেতে পারে তবে আমরা এখন পার্টিকুলারলি কিছু শব্দের ব্যবহার করব যেগুলো আমাদেরকে প্রিপোজিশন বুঝতে সহযোগিতা করবে দে উইল হেল্প আস টু নো আর আন্ডারস্ট্যান্ড প্রিপোজিশন আমরা স্পেশাল বা স্পেসিফিকভাবে কিছু শব্দ আমরা ব্যবহার করব যেগুলো ব্যবহার আমরা এখানে যেমন অ্যাবাউট দিস ইজ এ প্রিপোজিশন এবং আমরা এখন অ্যাবাউট কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় হ্যাঁ আমরা সেগুলো ব্যবহার করব যেমন আমরা যদি মনে করি যে সম্বন্ধে কোনো কিছু সম্পর্কে কোনো কিছু সম্পর্কে যখন আমরা জানতে যাব যেমন একটা স্টুডেন্ট বললো যে আই নো দ্য ম্যাটার তখন আমি এখানে আমি তার ব্যাপারে জানি কিংবা তার সম্পর্কে জানতে চাই তখন কিন্তু এই সম্বন্ধের সম্পর্কে ব্যবহার করতে হবে অ্যাবাউটের ব্যবহার যেমন আই নো অ্যাবাউট দিস ম্যাটার তাহলে অ্যাবাউট দিস ম্যাটার এই সম্পর্কে এই বিষয়টি সম্পর্কে তার মানে কোনো বিষয় সম্পর্কে জানতে চাওয়া কিংবা অন্য কিছু সম্পর্কে তার মানে কোনো বিষয় সম্পর্কে জানতে চাওয়া হলে জানতে পারলে এই আমরা অ্যাবাউট শব্দটি এখানে ব্যবহার করতে পারি যেমন উপলক্ষে কোনো উপলক্ষে আমরা দেখা যাচ্ছে কোনো বিয়ে উপলক্ষে কিংবা দেখা যাচ্ছে কোনো অনুষ্ঠান উপলক্ষে আমরা কোনো জায়গাতে গেলাম কিংবা কোনো জায়গাতে আসলো এরকম ক্ষেত্রেও কিন্তু অ্যাবাউট ব্যবহার করতে পারা যেতে পারে হ্যাঁ যেমন হি কেম টু মাই হাউস অ্যাবাউট দ্য ম্যারেজ সেরেমনি তাহলে কোনো উপলক্ষ এই উপলক্ষ সম্পর্কেও কিন্তু আমরা অ্যাবাউট শব্দটি এখানে ব্যবহার করতে পারবো যেহেতু উপলক্ষ হচ্ছে কি ম্যারেজ সেরেমনি মানে বিবাহ অনুষ্ঠান এই বিবাহ অনুষ্ঠান সম্পর্কে এসেছিল এই জন্য এখানে আমরা অ্যাবাউট শব্দটি ব্যবহার করতে পারলাম তারপর আমরা এখানে আরও অ্যাবাউটের ব্যবহার রয়েছে যেমন চারিদিকে কোনো জিনিসের চারিদিকে কোনো কিছু রয়েছে বা অবস্থান করছে এরকম বোঝালেও কিন্তু অ্যাবাউট শব্দটি ব্যবহার করা যেতে পারে যেমন দেয়ার ইজ এ গার্ডেন অ্যাবাউট মাই রিডিং রুম এখানে বোঝা যাচ্ছে যে একটি বাগান রয়েছে অ্যাবাউট মাই রিডিং রুম আমার বাড়ির চারিদিকে মানে আমার মানে রিডিং রুম পড়ার রুমের চারিদিকে একটি বাগান রয়েছে এই যে অ্যাবাউট ব্যবহার করলাম এই চারিদিক সম্পর্কে এই জন্য চারিদিকে যদি কোনো জায়গাতে থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু এই অ্যাবাউট শব্দটি ব্যবহার করতে পারি তারপরে প্রায় এই প্রায়ের ক্ষেত্রেও কিন্তু আমরা অ্যাবাউট শব্দটি ব্যবহার করতে পারি যেমন ইটস অ্যাবাউট 10 PM এখন প্রায় রাত 10টা বাজে
এই যে প্রায় শব্দটি ব্যবহার করছি, রাত দশটা মানে প্রায় কাছাকাছি, দশটার কাছাকাছি, এই জন্য আমরা এখানে অ্যাবাউট শব্দটি ব্যবহার করতে পারছি। তাহলে আমরা এই অ্যাবাউট শব্দটির ব্যবহার চার জায়গায় পেলাম, একটা হচ্ছে চারিদিকে, একটা হচ্ছে উপলক্ষ, একটা হচ্ছে প্রায়, এবং একটা হচ্ছে চারিদিকে বা সম্বন্ধে। এই চারটি বিষয়ে আমরা কিন্তু এই প্রিপোজিশন ব্যবহার করতে পারি। যেমন আমরা আরেকটি প্রিপোজিশন, তাহলে আমরা পেলাম কি চার জায়গায়, উই হ্যাভ গটেন ফোর টাইমস, সম্বন্ধে, প্রায়, চারিদিকে, উপলক্ষে, এই চারটি জায়গায় আমরা অ্যাবাউট প্রিপোজিশনের ব্যবহার করতে পারি। নাও উই উইল ডিসকাস অ্যাবাউট অ্যাট। অ্যাট মানে দিকে, অ্যাট মানে দিকে, এবং এই প্রিপোজিশনটি অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারি আমরা, অনেক জায়গায়। যেমন আমরা পাবো কি স্থান, প্লেস, টাইম বা সময়, যেমন মূল্য, ভ্যালু, যেমন গতি, স্পিড, যেমন দায়িত্ব, রেসপন্সিবিলিটি, অ্যান্ড দূরত্ব, ডিস্টেন্স। তাহলে আমরা এই অ্যাট প্রিপোজিশন এমন একটি প্রিপোজিশন যে প্রিপোজিশন কারণ উই ক্যান ইউজ ইন ডিফারেন্ট পজিশন সাচ অ্যাজ স্থান, সময়, মূল্য, গতি, দায়িত্ব, দূরত্ব। মানে উই ক্যান ইউজ অ্যাট ইন সিক্স টাইমস, আমরা ছয় জায়গায় উই ক্যান ইউজ ইট। স্থান, উই ক্যান গিভ অ্যান এক্সাম্পল হিয়ার, স্থান বা প্লেস, যেমন হি লিভস অ্যাট মিরপুর। তবে অ্যাট স্থান, স্থানের ক্ষেত্রে অ্যাট যখন ব্যবহৃত হবে সাধারণত ছোটো জায়গাকে বোঝাবে, বড়ো জায়গার ক্ষেত্রে ইন, কিন্তু ছোটো জায়গায় যখন বোঝাবে, যেমন মিরপুর একটি ছোট্ট জায়গা, ইট ইজ স্মল প্লেস, উই ক্যান ইউজ হেয়ার অ্যাট বিফোর স্মল প্লেস। একটা ছোট্ট জায়গার ক্ষেত্রে সবসময় অ্যাট মনে রাখতে হবে, যে কোনো ছোটো জায়গা, যখন রহনপুর, অ্যাট রহনপুর, এরকম ধরনের, কিংবা অ্যাট মিরপুর, অ্যাট মোহাম্মদপুর, অ্যাট অন্য অন্য জায়গায়। তার মানে ছোট্ট কোনো জায়গার পূর্বে যদি আমরা গ্যাপ পেয়ে যাই, যে কোনো জায়গাতে অবস্থান করে বসবাস করে, তাহলে উই ক্যান ইউজ অ্যাট ইন দিস পজিশন। নাও সেকেন্ড, সময়, সময়ের যে কোনো সময়ের পূর্বে আমরা অ্যাট প্রিপোজিশন ব্যবহার করি, যেমন হি কেম টু মাই হাউস অ্যাট সিক্স এ এম। এই যে সিক্স এ এম, এটা হচ্ছে একটি সময়, এই সময়ের পূর্বে উই ক্যান ইউজ অ্যাট। তার মানে যে কোনো সময়ের পূর্বে, যে যদি আটটায় হোক, নটায় হোক, দশটায়, এগারো, বারো, এক, যে কোনো একটা সময়ের পূর্বে যদি উল্লেখ করা থাকে যে ছয়টা, সাতটা, আটটা, তাহলে সেক্ষেত্রে আমরা উই ক্যান ইউজ অ্যাট। নেক্সট ভ্যালু মানে মূল্য, আমরা যে কোনো জিনিস কিনবো, এ কেনার ক্ষেত্রে যে মূল্যটি ব্যবহার করবো সেই ক্ষেত্রে উই ক্যান ইউজ অ্যাট। যেমন হি বট এ বুক অ্যাট 300 টাকা। এই যে 300 টাকা মূল্য, এই মূল্যের পূর্বে বা ভ্যালু, এই জন্য আমি বলেছি উই হ্যাভ ইউজ হেয়ার ভ্যালু, ভ্যালু মানেই মূল্য। এই যে মূল্যের পূর্বে আমরা অ্যাট প্রিপোজিশন ব্যবহার করতে পারি। নাম্বার, নেক্সট নাম্বার স্পিড, গতি, কোনো গাড়ি, কোনো ট্রেন, কোনো বাস, যে কোনো গতিতে, একটা গতি মেনটেন করলে গতির যখন ব্যবহার করা হবে, এই গতির পূর্বে যদি ক্যাপ থাকে তাহলে উই হ্যাভ টু ইউজ অ্যাট প্রিপোজিশন। যেমন দ্য কার ইজ রানিং অ্যাট 200 কিলোমিটার্স পার আওয়ার।
তারপরে ঘন্টায় কোন ঘন্টায় কত কিলোমিটার বেগে কোনো গাড়ি চলে বা গাড়ির গতি রয়েছে, এরকম গতি যখন বোঝানো হবে, স্পিড যখন বোঝানো হবে কোনো গাড়ির, তখন ওই ক্ষেত্রে আমাদেরকে সবসময় অ্যাট্রিপোজিশন ব্যবহার করতে হবে। উই হ্যাভ টু ইউজ অ্যাট্রিপোজিশন বিফোর গতি। যেহেতু এখানে দুইশো কিলোমিটার একটা গতি, গাড়ির গতিকে বোঝানো হয়েছে, এই জন্য গতির পূর্বে সবসময় উই হ্যাভ টু ইউজ অ্যাট। দেন দায়িত্ব, দায়িত্ব মানে কোনো কাজ যদি কারো দায়িত্বে নিজেকে করতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাট প্রিপোজিশন ব্যবহার করতে হবে। যেমন ইউ হ্যাভ টু ডু দ্য ওয়ার্ক, ইউ হ্যাভ টু ডু দ্য ওয়ার্ক, অ্যাট ইয়োর ওন কস্ট। এখানে দেখা যাচ্ছে এই যে তোমার কাজটি করতে বলা হয়েছে কিসের, নিজের মূল্যে, নিজের দায়িত্বে। তাহলে এই নিজের দায়িত্বের জন্য এখানে অ্যাট প্রিপোজিশন, তার মানে কোনো দায়িত্ব বোঝানো হলে, রেসপন্সিভ বোঝানো হলে কিন্তু তাহার পূর্বে অ্যাট প্রিপোজিশন বসে। তারপরে দূরত্ব, ডিস্টেন্স, উই ক্যান গিভ অ্যান এক্সাম্পল হিয়ার অফ ডিস্টেন্স, দ্য স্কুল ইজ at a stones from here, তার মানে এইখানে বলা হচ্ছে স্কুলটি এইখান থেকে একবার অল্প দূরত্বে। তো এই দূরত্বের ক্ষেত্রে আমরা অ্যাট প্রিপোজিশন ব্যবহার করতে, তাহলে আমরা সব মিললে এই অ্যাটের প্রিপোজিশন পেলাম অনেক ক্ষেত্রে। যেমন আমরা পেলাম কি দূরত্ব, যেমন পেলাম কি দায়িত্ব, যেমন পেলাম স্থান, যেমন পেলাম টাইম, ভ্যালু ইত্যাদি ক্ষেত্রে। তার মানে আমরা ছয়টি ক্ষেত্রে অ্যাট প্রিপোজিশন ব্যবহার করতে পারি। এরকম আরও আমি একটা গুরুত্বপূর্ণ প্রিপোজিশন যেমন আমরা ব্যবহার করতে পারি, আপ বিফোর, বিফোর মিন্স পূর্বে। তো এই বিফোরের ব্যবহার আমরা দুইটি ক্ষেত্রে, উই ক্যান ইউজ অ প্রিপোজিশন বিফোর ইন টু প্লেসেস। নাম্বার ওয়ান, পূর্বে, নাম্বার টু ইন ফ্রন্ট অফ। এটা হচ্ছে সম্মুখে, আর একটা হচ্ছে পূর্বে। তার মানে এই বিফোরের দুইটি ব্যবহার আমরা এখানে রয়েছে, দুইটি ক্ষেত্রে উই ক্যান ইউজ বিফোর। নাম্বার ওয়ান, কারো পূর্বে কোনো ঘটনা হওয়া, মানে কারো কোনো ঘটনার পূর্বে, কিংবা পাঁচটার পূর্বে, ছয়টার পূর্বে, আটটার পূর্বে, সকাল দশটার পূর্বে, কিংবা আজকের পূর্বে, এরকম পূর্বে যখন বোঝাবে উই ক্যান ইউজ বিফোর। এবং ইন ফ্রন্ট অফ মানে সম্মুখে, কারো সম্মুখে দেখা যাচ্ছে আমার সামনে একটি অ্যাক্সিডেন্ট ঘটলো এরকম ক্ষেত্রে, কিংবা তার সামনে একটা গাড়ি ভেঙে পড়লো এরকম যখন ঘটনা বোঝাবে উই ক্যান হ্যাভ টু ইউজ বিফোর। আমরা একটা করে উদাহরণ দিতে পারি, যেমন পূর্বে, হি উইল কাম হিয়ার বিফোর 5 PM, তার মানে সে এখানে বিকাল পাঁচটার পূর্বে আসবে। তার মানে বিকাল পাঁচটার পূর্বে হোক, ছয়টার পূর্বে হোক, সাতটার পূর্বে হোক, আটটার পূর্বে, দশটা, যে কোনো নির্দিষ্ট সময়ের পূর্বে যখন আসবে তখন আমাদেরকে এই, যেমন এখানে বলা হচ্ছে 5 PM, পাঁচটির পূর্বে উই হ্যাভ টু ইউজ বিফোর। আর সম্মুখে যেমন অ্যান অ্যাক্সিডেন্ট অকার্ড বিফোর মাই আইজ, এই যে বিফোর মাই আইজ, আমার চোখের সম্মুখে একটি ঘটনা ঘটেছিল, একটা দুর্ঘটনা ঘটেছিল, এই যে চোখের সম্মুখে ঘটা, এই জন্য এক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ বিফোর। তাহলে আমরা জানলাম, প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানতে পারলাম অ্যাটের ব্যবহার, আমরা জানতে পারলাম অ্যাবাউটের ব্যবহার, এবং জানতে পারলাম বিফোরের ব্যবহার। আমরা বিফোরকে দুইটি জায়গায় ব্যবহার করতে পারছি, এবং ও খুবই মানে সতর্কতার সাথে উই হ্যাভ টু হ্যান্ডেল এভরি টাইম, নাহলে আমাদের ভুল হয়ে যাবে, উই উইল নট বি এবল টু গিভ দ্য আনসার ওয়েল ইন দ্যাট সিচুয়েশন। সো উই হ্যাভ টু বি কেয়ারফুল এভরি টাইম ইন গিভিং অ্যান্সার ইন দ্য এক্সামিনেশন হল। যেমন আমি বলেছি দুইটি ক্ষেত্রে, একটা পূর্বে, যে কোনো নির্দিষ্ট সময়ের পূর্বে আসা পৌঁছা, সেক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ বিফোর। আর কারো সম্মুখে কোনো কিছু ঘটা, যেমন অ্যাক্সিডেন্ট হওয়া, গাড়ি ভেঙে পড়া, আরও কোনো কিছু কারো সম্মুখে যখন হবে তখন বিফোর মাই আইজ বা বিফোর শব্দটি উই হ্যাভ টু ইউজ। দেন উই হ্যাভ টু ইউজ
we will use but we will discuss about after. After, after শব্দের অর্থ হচ্ছে পরে, তার মানে কোনো সময়ের পরে যখন আসবে, নির্দিষ্ট সময়ের পরে যখন আসবে, এক্ষেত্রে আমরা দুইটি জিনিস ব্যবহার করতে পারবো। একটা দুই ক্ষেত্রে, একটা হচ্ছে কারো পরে বা কোনো নির্দিষ্ট সময়ের পরে, আর দুই নম্বর হচ্ছে অনুযায়ী, অ্যাকর্ডিং টু, অনুযায়ী কোনো নির্দিষ্ট নির্দেশনা বা নির্দেশ অনুযায়ী। এই ক্ষেত্রেও কিন্তু আমরা এখানে আফটার শব্দটি, তাহলে উই ক্যান ইউজ ইন টু প্লেসেস বা টু টাইমস আফটার। আফটারকে আমরা দুইটি ক্ষেত্রে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে পরে, যেমন হি ই উইল অ্যাটেন্ড দ্য ক্লাস আফটার 9 AM। তাহলে সকাল 9টার পরে সে ক্লাসে উপস্থিত হবে, যেহেতু পরে বলেছে 9টার পরে, এই জন্য আমরা আফটার শব্দটি এখানে ব্যবহার করতে পারছি। আর অনুযায়ী যখন হবে, দ্য ওয়ার্ক হ্যাজ বিন ডান আফটার হিজ ইনস্ট্রাকশন। তার মানে কি, তার নির্দেশনা অনুযায়ী কাজটি করা হয়েছে। এই যে নির্দেশনা, দেখো কি হয়েছে, ওয়ার্ক হ্যাজ বিন ডান, কাজটি করা হয়েছে, আফটার হিজ ইনস্ট্রাকশন, তার মানে নির্দেশনা অনুযায়ী। দেখা যায় একটা মানুষ নির্দেশনা দিল যে এভাবে কাজ করতে হবে, ওই ক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ আফটার। তাহলে আমরা আফটারের ব্যবহার করলাম দুইটি, একটা হচ্ছে সরাসরি পরে, নির্দিষ্ট সময় পরে উপস্থিত হবে, আর দ্বিতীয় হচ্ছে কি, যখন কোনো নির্দেশনা অনুযায়ী, কারো নির্দেশনা অনুযায়ী যখন কাজ হবে, তখন সেক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ আফটার। তাহলে আমরা আফটারেরও দুইটি ব্যবহার পেলাম। দেন আমরা আলোচনা করব অফের ব্যবহার, এটাও একটা ইম্পর্টেন্ট প্রিপোজিশন। এটা হচ্ছে একটা সিম্পল প্রিপোজিশন, এবং এই সিম্পল প্রিপোজিশন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এবং এরও ব্যবহার হয়েছে অনেক রকমের। যেমন আমরা এখানে বলতে পারি কয়েকটি ক্ষেত্রে এই অফের ব্যবহার রয়েছে। একটা হচ্ছে উদ্ভূত পরিবেশ, এই উদ্ভূত তারপর আগত কোন ফ্যামিলি থেকে সে আসছে, যেমন গরিব ফ্যামিলি, রিচ ফ্যামিলি, পুর ফ্যামিলি, এরকম থেকে যখন আসবে, তখন সেক্ষেত্রে এটাকে বলা হচ্ছে উদ্ভূত। এই পরিবেশের ক্ষেত্রে আমরা অফ প্রিপোজিশন ব্যবহার করতে পারবো। তারপর আরেকটা জিনিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, যে রোগে মারা গেলে কোনো মানুষ, যদি কোনো রোগে মারা যায় তাহলে সেক্ষেত্রে আমরা অফ প্রিপোজিশন ব্যবহার করতে পারবো। তারপর হচ্ছে উপকরণ, মানে কোনো উপকরণ হতে গঠিত, এরকম ক্ষেত্রে আমরা কিন্তু অপ্রিপোজিশন ব্যবহার করতে হবো। তার মানে এই অপ্রিপোজিশনও ব্যবহার করা যেতে পারে অনেক ক্ষেত্রে, যেমন এর ক্ষেত্রে, মালিকানার ক্ষেত্রে, কোনো জিনিসের মালিকানার ক্ষেত্রেও কিন্তু আমরা অপ্রিপোজিশন ব্যবহার করতে হবে। তার মানে অফের ব্যবহারও অনেক রূপে আমাদেরকে খেয়াল রাখতে হবে। উই হ্যাভ টু বি কেয়ারফুল হোয়াইল গিভিং আনসার অফ প্রিপোজিশন, উই হ্যাভ টু কসাস অ্যান্ড কেয়ারফুল চেরি, আদারওয়াইজ উই মাস্ট বি মাস্ট নট বি ফুলফিল আওয়ার ডিমান্ড, আমরা আমাদের ডিমান্ডকে পরিপূর্ণতা নিতে পারবো না। তাহলে আমরা এই অফের ব্যবহারও আমরা করতে পারি চারটি জায়গায়। একটা উদ্ভূত, মানে কোনো জায়গা থেকে এসছে, একটা হচ্ছে রোগে মারা যাওয়া, যে কোনো রোগ হোক, কলেরা হোক, বসন্ত হোক, সোয়াইন ফ্লু হোক, যে কোনো একটা মনে উপকরণ সেক্ষেত্রে, এবং মালিকানা, এ সেক্ষেত্রে চারটি ক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ অফ প্রিপোজিশন। যেমন আমরা বলতে পারি হি কেম অফ এ রিচ ফ্যামিলি, তাহলে কি, সে কোন পরিবার থেকে এসছে, কোন পরিবার থেকে তার উদ্ভূত হয়েছে, কোন পরিবার থেকে তার জন্ম হয়েছে। এই যে উদ্ভূত হয়েছে একটা, মানে রিচ ফ্যামিলি থেকে, বড়লোক পরিবার থেকে, এই জন্য এখানে কি হয়েছে, এখানে আমি আগে বলেছি যে উদ্ভূত কোনো জায়গা থেকে, কোনো পরিবার থেকে, কোন পরিবার থেকে তার জন্ম হয়েছে, এরকম যদি বোঝানো হয় তাহলে উই হ্যাভ টু ইউজ অফ প্রিপোজিশন। যেমন তার জন্ম হয়েছে একটি ধনী পরিবার থেকে, গরিব পরিবার থেকে হতে পারতো, মিডল ক্লাস ফ্যামিলি হতে পারো, পোর ফ্যামিলি হতে পারো, যে কোনো একটা ফ্যামিলি, মানে ফ্যামিলিক্যাল স্ট্যাটাস যদি হয়, তাহলে উই হ্যাভ টু ইউজ অফ প্রিপোজিশন। দেন রোগে মারা যাওয়া, আমরা বলতে পারি হি ডাইড অফ কলেরা, মারা গিয়েছিল কিসে, রোগে। আমি আগে বলেছি রোগের ক্ষেত্রে, যে কোনো রোগে সে মারা যাক, তাহলে উই হ্যাভ টু ইউজ অফ প্রিপোজিশন।
তাহলে রোগে মারা গেছে কোন রোগে কলেরাতে এখানে সোয়াইন ফ্লু হতে পারত এইডস হতে পারত কিংবা আরও কোনো রোগের ফিভার হতে পারত যে কোনো একটা রোগে যদি মারা যেত আমাদেরকে প্রিকশন করতে তাহলে আমাকে খেয়াল রাখতে হবে একটা উদ্ভূত হতে হবে পুরো ফ্যামিলি থেকে কোন পরিবার থেকে জন্ম করেছে এই ক্ষেত্রে এবং আর আমি বলেছি কি রোগে মারা গেলে আর একটা আমি বলেছি এখানে মালিকানা যেমন আমরা বলতে পারি এই কলমটি কার এই বইটি কার এই বাড়িটি কার এই খাতাটি কার এরকম মালিকানা যখন বোঝাবে উই হ্যাভ টু ইউজ অপ্রিপোজিশন যেমন দিস পেন ইজ অফ মিস্টার হাবিব তাহলে এখানে বলা হচ্ছে মালিকানা কি এই কলমটির মালিক হচ্ছে মিস্টার হাবিব তাহলে এই হাবিবের মালিকানার জন্য আমাদেরকে অপ্রিপোজিশন আসতে হলো তাহলে মালিকানার ক্ষেত্রেও আমাদেরকে কী বুঝতে হবে এখানে অপ্রিপোজিশন ব্যবহার করতে হবে তাহলে আমরা জানতে পারলাম অফের ব্যবহার জানতে পারলাম অ্যাবাউটের ব্যবহার জানতে পারলাম বিফোরের ব্যবহার জানতে পারলাম আফটারের ব্যবহার এবং জানতে পারলাম ব্যাটের ব্যবহার পাঁচটি প্রিপোজিশন তারপরে আমার আরও একটি প্রিপোজিশন আলোচনা করতে পারি এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রিপোজিশন যেমন হচ্ছে কি আন্ডার আন্ডার শব্দটির অর্থ হচ্ছে নিচে এই প্রিপোজিশনেরও কিন্তু অনেকগুলো ব্যবহার রয়েছে যেমন আমরা এখানে ব্যবহারগুলো আলোচনা করতে পারি যেমন নিচ যেমন অধীন তারপরে আমরা আলোচনা করতে পারি এখানে আরও বিবেচনাধীন এ সমস্ত ক্ষেত্রে আমরা সরাসরি আন্ডার প্রিপোজিশনগুলো ব্যবহার করতে পারি আন্ডার মানে সরাসরি নিচে যেমন আমরা টেবিলের নিচে কিংবা দেখা যাচ্ছে একটা আলমারির নিচে একটা টেবিলের নিচে যদি আমরা কোনো জিনিস পেয়ে থাকি বা রাখে কেউ তাহলে সেক্ষেত্রে আমরা আন্ডার প্রিপোজিশন ব্যবহার করতে তাহলে নিচ মানে কি নিচে যেমন আমি ওই ওইখানে একটা আমি দিয়েছিলাম ডায়াগ্রাম দিয়েছিলাম যেখানে লেখা ছিল আন্ডার তাই আন্ডার মানে কি সম্পূর্ণ নিচে ওই ডায়াগ্রামটি কিংবা ওই যে বৃত্তাকার বৃত্তটি রয়েছিল তার নিচে আমরা সার্কুলার রয়েছিল তার নিচে আমরা দিয়েছিলাম অবস্থান আন্ডার তাহলে আমরা এখানে নিচ মানে যেমন দেখো হি পুট দ্য বুক আন্ডার দ্য টেবল সে বইটি রাখলো কোথায় টেবিলের নিচে একটা টেবিলের উপর যেমন আমরা বলতে পারি এটা একটা টেবিল এই টেবিলের উপরে যদি রাখে তাহলে হচ্ছে ওয়ান এবং নিচে যদি রাখে তাহলে এটা হচ্ছে আন্ডার তাহলে আমরা কোথায় রেখেছি বইটি টেবিলের নিচে এই জন্য আমরা আন্ডার শব্দটিকে ব্যবহার করেছি তারপরে আরেকটা আমরা ব্যবহার করতে পারি কি এটা হচ্ছে অধীন যেমন দ্য পোস্ট ইজ আন্ডার গভর্নমেন্ট তাহলে একটা পোস্ট কার অধীন রয়েছে এই গভর্নমেন্ট চাকরিগুলো কার অধীনে রয়েছে গভর্নমেন্টের অধীনে এই জন্য আমরা এখানে আন্ডার শব্দটিকে ব্যবহার করতে পেরেছি তাহলে এই কোনো কিছুর অধীন যখন থাকবে সেক্ষেত্রে আমরা আন্ডার প্রিপোজিশন উই হ্যাভ টু ইউজ আন্ডার প্রিপোজিশন এখানে আন্ডার প্রিপোজিশন ব্যবহার করতে হবে তাহলে নিচ হলো কি কোনো জিনিসের নিচে বা টেবিলের নিচে কিংবা চেয়ারের নিচে কোনো জায়গার নিচে তাহলে সেক্ষেত্রে উই হ্যাভ টু ইউজ আন্ডার এবং যখন আমরা কোনো কিছু অধীন পাবো কোনো ব্যক্তি মালিকানাধীন সরকারের অধীন কিংবা দেখা যাচ্ছে কোনো কর্মচারীর অধীন তাহলে মালিকের অধীন তখন সেক্ষেত্রে আমাদেরকে এই যেমন আন্ডার গভর্নমেন্ট গভর্নমেন্টের অধীনে এই জন্য আমরা এখানে আন্ডার শব্দটি ব্যবহার করলাম তারপরে বিবেচনাধীন যেমন দ্য অ্যাপ্লিকেশন এজ আন্ডার কনসিডারেশন কনসিডারেশন মানে বিবেচনা এই যে বিবেচনাধীন মানে কোনো জিনিস হচ্ছে কিংবা দেখা আছে ওই জিনিসের প্রক্রিয়া চলছে তার বিবেচনা রয়েছে যে কোনো সময় তাকে সিলেক্ট করতে পারে এই জন্য এখানে অ্যাপ্লিকেশনটা বলা হয়েছে দেখা কার অধীনে রয়েছে বিবেচনাধীন রয়েছে এখানে আন্ডার কনসিডারেশন তার মানে একটা বিবেচনার অধীন রয়েছে যে তাকে যে কোনো সময় বিবেচনা করে তাকে সিলেক্ট করা হতে পারে এই জন্য তার বিবেচনা রয়েছে জন্য আন্ডার তো যা হোক আমরা যেটুকু পাল্লার চেষ্টা করলাম আবার আশা করি ইনশাল্লাহ ইউ মাস্ট বি বেনিফিটেড বাই দিস ক্লাস বাট ইউ হ্যাভ টু বি কেয়ারফুল ইউ হ্যাভ টু বি কেয়ারফুল অ্যাবাউট COVID-19 যাতে করে সারা পৃথিবীর মানুষ আমরা সুস্থ থাকতে পারি নিরাপদ থাকতে পারি এই জন্য উই হ্যাভ টু বি কেয়ারফুল এভরি টাইম আর যখন বাড়ি থেকে বের হতে হবে আমাদেরকে সবসময় মাস্ক ব্যবহার করতে হবে তো ধন্যবাদ আমাদের কলেজের প্রিন্সিপালকে যিনি এই ব্যবস্থা করেছেন এই ব্যবস্থার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাস শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ